হ্যাঁ এই তো অ্যাপেল জোন 211 নম্বর দোকান। হ্যাঁ এটাই তো। হ্যাঁ ভাই অ্যাপেল। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আপনার কথা অনেক শুনছিলাম। আপনার নাম কি ভাই? তসলিম ভাই, টেকনিশিয়ান। হ্যাঁ 211 নম্বর ঠিকই তো আছে, এটাই তো। ভাই আমার ফোনটা একটু সমস্যা হয়েছে, একটু আপনার দেখতে হইব। কি সমস্যা? এটা ওয়াইফাই কানেক্ট হয় না, ওয়াইফাই সমস্যা হচ্ছে না? জি ভাই। আচ্ছা ঠিক আছে, বসেন দেখতেছি। আচ্ছা ভাই, এটা কতক্ষণ লাগবে কাজ করতে? আমি দেখি তারপরে বলতে একটু বসে, আমাকে সময় দেন 10 মিনিট। ভাই আপনাদের দোকানের কথা অনেক শুনেছি, অ্যাপেল জোনে ইউটিউবে অনেক ভিডিও দেখেছি। সেই ক্ষেত্রে সেই সুবাদে আপনার সাথে পরিচয়, আজকে আসলাম দেখতে যে আপনাদের কাজের সার্ভিসটা কীরকম। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, এটা একটু বসেন। জি আগে একটু দেখেন, আমি যেটা বলছি চেক করে বলতেছি প্রবলেমটা কোথায়। ওকে, হ্যালো ফ্রেন্ডস, এক ভাইয়া অনেক দূর থেকে চলে আসলো অ্যাপেল জোনে। দেখতে পাচ্ছেন তার সেটটাকে দেখছে কি সমস্যা। এটা মূল সমস্যা কি ছিল ভাইয়া? এটা মূল প্রবলেম ওয়াইফাইতে সমস্যা, বাকি সব ঠিক আছে। এখন আমি ওয়াইফাইতে কাজ করব। ওয়াইফাইটা কি সেট তো খুলতে হবে নাকি? জি জি, সেট খুলতে হবে, তারপর চেক করে বলতে হবে কি সমস্যা। কেমন খরচ হতে পারে এই কাজটি করতে? আচ্ছা খরচটা আমরা কমই নেব, আগে দেখতে হবে এটা আমার প্রবলেম কি হয়েছে, তারপর চেক করে খরচ ওটা বলতে পারবো। কত সময় লাগবে কাজটি করতে? কাজটা করতে সমস্যা এই আধা ঘন্টার মতো সময় লাগবে। আচ্ছা, আধা ঘন্টা সময় লাগবে? জি জি জি। তাহলে আপনারা আধা ঘন্টা কাজ করেন ইনশাআল্লাহ। ঠিক আছে। এছাড়া আপনারা কি কি ধরনের কাজগুলো করেন? আমি সব ধরনের অ্যান্ড্রয়েড ফোন, আইফোনে কাজ করে থাকি। যে কোনো অ্যান্ড্রয়েড যত হার্ড লেভেলের কাজ হোক, প্রসেসর সবই করি আমি। অ্যান্ড্রয়েডের মাস্টার আপনি? জি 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 জি। হ্যালো ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি এক ভাই কাজ করছে, আরেক ভাই দাঁড়িয়ে আছে। ভাই আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, কি সমস্যা ভাই এটা আপনার? এটা পোকো X3 ডেট। ভাইয়াল নিয়ে আসছে এটা? জি। ডেট মানে মারা গিয়েছে নাকি ভাই? হ্যাঁ, এটা মারা গিয়েছে। মডেল কত এটা? পোকো X3 Pro। আচ্ছা আচ্ছা, এখন আপনারা দেখছেন কি করা যায়, আর কি ঠিক করা যাবে নাকি ভাইয়া? হ্যাঁ অবশ্যই হবে, হবে না কেন? করা যাবে না? অবশ্যই। কত টাকা খরচ হতে পারে এই কাজটি করতে ভাইয়া? এটা হচ্ছে ভাই আইসি সিপিইউ দিয়ে বোলিং করতে হবে, তো খরচটা পড়বে আপনার 2000-2500 টাকার মতো। ওয়ারেন্টি কীভাবে দিচ্ছেন আপনারা? আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি। আপনার কাজ করার পরে যদি 1 মাসের মধ্যে কোনো সমস্যা হয়, আমরা ওটা আবার ফ্রিতে কাস্টমারকে সার্ভিস দিই। আচ্ছা, আপনারা ফ্রি সার্ভিসও দিয়ে থাকেন? জি। কাস্টমার তো ভাই স্যাটিসফাই থাকে নাকি ভাই? হ্যাঁ অবশ্যই স্যাটিসফাই থাকবে, স্যাটিসফাই। এই যে শোভন ভাই দেখেন, আমি যে কাজটা করতেছি এটার হচ্ছে টাচটা ভাঙা, উপরের টাচটা ভাঙা। মডেল কত এটা? মডেল হচ্ছে Y617। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখন এটার হচ্ছে টাচটা ভেঙে গেছে, এমনি সব কিছু দেখা যায়, কাস্টমার নিয়ে আসছে টাচ ভাঙা, এখন এটার আমি টাচ চেঞ্জ করে দিব। কেমন খরচ হতে পারে? এটার খরচ হবে মাত্র 700 টাকা ভাইয়া। 700 টাকা? জি, 700 টাকার মধ্যে এটা ঠিক চায়নাতে যেভাবে অ্যাটাচড হয়ে আছে, টাচ আর ডিসপ্লে দুইটা কমপ্লিট। এই যে আমি একটা জিনিস দেখাই, এটার হচ্ছে এইরকম ঠিক অ্যাটাচড। এই যে ডিসপ্লে, এটা হচ্ছে টাচ, দুইটা অ্যাটাচড করা থাকে। এটা আমরা মেশিনে আলাদা করব, আবার ঠিক মেশিনে অ্যাটাচড করে ফেলবো, ঠিক আছে? ঠিক চায়না থেকে যেভাবে হয়ে আছে আচ্ছা, কমপ্লিটলি আমরা ওরকম করে দিব। কাস্টমারের কি চেঞ্জ হয়েছে, এটা ভাঙা ছিল না, কি ছিল না, কেমন ছিল, কিছু বোঝার কোনো ব্যবস্থা নেই। ওকে, ঠিক আছে, একদম 100% কমপ্লিট করে দিব, অ্যাকুরেট কাজ করবে, ভালো লাস্টিং করবে। আচ্ছা আচ্ছা, এটা কি সমস্যা এখন ভাই? এটার এখন টাচ ভাঙা, টাচটা ভেঙে গেছে, তো এই ভাঙার জন্য হাতে লাগতে পারে, টাচ উল্টাপাল্টা কাজ করে। আচ্ছা, এটা আমরা ডিসপ্লে accurate ঠিক করে আছে দেব। নাকি? হ্যাঁ, ডিসপ্লেটা ঠিক আছে, যে অ্যাকুরেট ডিসপ্লে ঠিক আছে, যে টাচটা উল্টাপাল্টা কাজ করতেছে, অটোমেটিকলি অটো কমান্ড নিচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অটোমেটিকলি হচ্ছে না? হ্যাঁ অটো হচ্ছে, এটা আমরা ঠিক করে ফেলবো। আচ্ছা আচ্ছা, ওকে। এটা চেঞ্জ করে ফেলবো মেশিনে, চেঞ্জ করার পর এটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। প্লাস হচ্ছে যে কি প্রবলেম ছিল কাস্টমার এটাই বুঝতে পারবে না। কেমন খরচ হতে পারে ভাইয়া? 700 টাকার মতো ভাইয়া। এত কম দামে ভাই আপনারা? এত কম দামে আমরা অরিজিনাল দিয়ে থাকি। অরিজিনাল কপিটা দিবেন ভাই? অরিজিনাল 100% অরিজিনাল, কপি প্রুফ করাইতে পারলে কাস্টমার যা বলবো আমরা তাই শুনবো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনারা অ্যান্ড্রয়েডের সকল ধরনের কাজগুলো করে সব থাকেন সব নাকি ভাই? অল অ্যান্ড্রয়েড ফোন, অল অ্যান্ড্রয়েড ফোনের কাজ করে। হ্যালো ভিউয়ার্স, অ্যান্ড্রয়েডের সকল প্রবলেমের সলিউশন হচ্ছে অ্যাপেল জোন। আসলে অল্প সময়ের ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, ঠিক আছে? অ্যান্ড্রয়েডের যে কোনো সমস্যা আমরা সমাধান করে থাকি। হ্যাঁ, দক্ষ টেকনিশিয়ান দ্বারা, অত্যাধুনিক মেশিনের দ্বারা আমরা কাজ করে থাকি। যে কোনো প্রবলেম আমরা সলভ করে দিই, ঠিক আছে? আপনারা চাইলে ঢাকার বাইরে থেকেও আমাদের কাছে কুরিয়ার সার্ভিস করে ফোন পাঠিয়ে দিতে পারেন। আমরা বিশ্বাসের সাথে কাজ করে আপনাকে আবার কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিব আপনাদের স্থানে, ঠিক আছে? আমাদের দোকান হচ্ছে মোতালেপ হাতিরপুল, মোতালেপ প্লাজা, দ্বিতীয় তলা, শপ নাম্বার 211, অ্যাপেল জোন।